হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল দানিয়াল স্টুডিও আনবক্সিং। আজকে আমরা আনবক্স করতে চলেছি রিং লাইট। এটা আমি ফ্লিপকার্ট থেকে পারচেজ করেছি। এরকম একটা প্যাকেটে এসেছে, আপনারা দেখুন, খুব সুন্দর একটা প্যাকেটে। তো বন্ধুরা, এটা আমি এখন আনবক্স করব। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এরকম একটা প্যাকেটে এসেছে। তো এটাকে এখন আমরা আনবক্স করব। খুব সুন্দর একটা প্যাকেজিং। তো বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা, সম্পূর্ণ আমি আনবক্স করলাম না, মেন ইউনিটটা বার করে নিই। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের মেন ইউনিট। এরকম একটা প্যাকেট এসছে। এই হলো প্যাকেট। তো এটা এখন আমরা সাইড করব। এখন এই স্ট্যান্ডের দিকে আসবো, দেখি স্ট্যান্ডটা কিরকম। থেকেও লাগানো আছে। তো বন্ধুরা, স্ট্যান্ডটা আমরা বার করে নিয়েছি। এখন এটাকে আমরা আনবক্স করব। বন্ধুরা, এখন আনবক্স করে নিয়েছি। সাইড করি। দেখুন, এটা হলো আমাদের স্ট্যান্ড। তো বন্ধুরা, দেখুন এটাকে এভাবে লাগানো, স্ট্যান্ডটা এভাবে লাগানো হয়। তো বন্ধুরা, স্ট্যান্ডটাকে সাইড করে নিয়েছি। এখন এটাকে আমরা আনবক্স করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এরকম একটা রিং লাইট এসছে। বন্ধুরা, দেখুন এটা কিসের জন্য? এটার জন্য। এটা হলো আমাদের মেন লাইট। এটাকে এভাবে লাগানো হয়। তো বন্ধুরা, এটাকে আপনারা কিভাবে লাগাবেন দেখুন। এভাবে এটাকে খুলে নিন। এখন এটাভাবে এইভাবে বসিয়ে দিন। দেখুন ফিক্স হয়ে গেছে। কিন্তু এখন এটাকে আমরা লাগিয়ে নেব। তাহলে এটা একদম তৈরি। দেখুন, খুব সুন্দর। এরকম একটা ইয়ে এসছে, দেখুন ক্লিপ। এটাকে এখান থেকে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, এটাকে ঢিলা করে। তো দেখুন প্রোডাক্টটা
এটা হলো আমাদের মেন লাইট। দেখুন এটা কিন্তু অনেক বড়, মানে প্রায় আমার মাথা ঢুকে যাচ্ছে একদম। তো যাই হোক, দেখুন এখানেও বাটন আছে। এটা হলো অন অফ বাটন, এটা মাইনাস, এটা দিয়ে পাওয়ার আপনি মাইনাস করতে পারবেন, এটা দিয়ে আপনি প্লাস করতে পারবেন। এইটা দিয়ে কালার চেঞ্জ হয়। তো বন্ধুরা দেখতে থাকুন। এখন এটাকে কিভাবে লাগাবেন দেখুন। প্রথমে এইটা এইখান দিয়ে লাগাতে হবে। এখন এটাকে টাইট করে নিই। কাট দিলেই বলে। দেখুন এটা কিন্তু ফিক্স হয়ে গেছে। এখন এর উপরে মোবাইল লাগানোর জন্য এই স্ট্যান্ডটা এইভাবে লাগবে। দেখুন এটাকে আমরা লাগিয়ে নিয়েছি। এখন দেখুন এটাকে আপনারা যেখানে ইচ্ছা সেখানে আপনারা লাগিয়ে নিতে পারবেন। এই দেখুন যেরকম ইচ্ছা সেরকমভাবে মোবাইলটা বসিয়ে নেবেন। দেখুন যে কোনো অ্যাঙ্গেল এটা লাগানো যেতে পারে। তো এখন আমরা মেন স্ট্যান্ডে এটাকে ফিক্স করব। স্ট্যান্ডটাকে টাইট করে নিলাম। তো বন্ধুরা এখন এটাকে আমরা একটু লম্বা করব। এটাকে আমি প্রথমে একটু ছোট করে নেব, লাগিয়ে তারপরে আপনাদের দেখাবো যে এটা কত লম্বা হয়, কত উপরে যায়। তো বন্ধুরা দেখুন, এই দেখুন এখান দিয়ে কিন্তু এটা লাগবে। তো আমি এটাকে লাগিয়ে নিই। দেখুন এটা কিন্তু লাগানো হয়ে গেছে। এখন দেখুন এটা কত উপরে যায়, কত লম্বা হয় আমি দেখাচ্ছি। দেখুন আরো কিন্তু লম্বা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাইটটা কিন্তু এতটুকু, আমার থেকে আরো ডবল অনেক উপরে গেছে। কিন্তু এটা আপনারা যেখানে ইচ্ছে সেখানে লাগাতে পারবেন। দেখুন অনেক হাইট, আমি এটাকে ছুঁতে পর্যন্ত পারছি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এটাকে আমরা লাইট অন করে দেখব। তো রাত্রি হওয়ার জন্য অপেক্ষা করি। 1 2 3। হ্যালো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ আছে, অন অফ বাটন। এটাকে আমি যখনই অন করব দেখুন আধার ছিল, তো আমি ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা জ্বলে উঠেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দেখুন সুইচ আছে, এটা প্লাস বাটন। এটা দিয়ে আমি ব্রাইটনেসটা বাড়াতে পারবো আর এটা দিয়ে কমাতে পারবো। দেখুন ব্রাইটনেসটা কিন্তু ক্রমশ কমে যাচ্ছে। তো বন্ধুরা এটা দিয়ে এরকম ফেসিলিটি হয়। আর এই লাইটটা দেখুন 3টি কালারে চেঞ্জ হবে। দেখুন এই মাঝখানটাতে ক্লিক করলে এই দেখুন এই একটা কালার, এই আরেকটা কালার, এই আরেকটা কালার। তো এই 3টা কালার দিয়ে আমি আমার ফেসটা দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা এখন আমার ফেসটা দেখছেন তো এই কালারে আছে। তো এখন আমি অন্য কালারে করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফেসটা এরকম হয়ে গেছে। তো আমি আরেকটা নেক্সট কালারে যাব। তো বন্ধুরা দেখুন আমার ফেসের কাটিংটা কিন্তু এরকম আসছে, মানে কালারটার জন্য। তো বন্ধুরা দেখুন আমার ফেসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা তো আশা করি প্রোডাক্টটি আপনারও ভালো লেগেছে। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে
পারচেস করতে পারবেন। তো বন্ধুরা দেখুন লাইটটা লুকটা অল্প দেখুন। তো আমি এটাকে আরেকবার চেঞ্জ করে দিই। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন ও চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। দেখা হচ্ছে এর পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নমস্কার।